নহি জিনা সাথি তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, জিনা নহি জিনা সাথি তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন, করলি রে ঘটা, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মত, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মত, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মত, ভুলে গেলি ভুলে গেলি আমার। ১০ টানা ৫টা ১টা মাত্র মেয়ে, মেয়েটা যখন যে আবদার করে সে আবদার আমার পূরণ করতে হয়। এই তো ৫ দিন আগে বলছে মা একটা স্কুটি আমার কিনে দিতে হবে, আমি দেখ মা গরিব মানুষ টাকা পয়সা কোথায় পাবো, বাবুর বাড়িতে টাকায় নেই, ওর আবদার মেটাতে একটা স্কুটি কিনে দিলাম। তার ৫ দিন গেল না বলছে মা আমার ছোট বোন ইউজ করতে ভালো লাগে না, বড় একটা বড় সেট কিনে দিলাম। কি করেছে জানো দাদারা, সেই ফোন ঘষে ঘষে হবো জামাই তুলে বসে আছে। ১০ টানা ৫টা ১টা মাত্র মেয়ে, মেয়েটা যখন যে আবদার করে সে আবদার আমার পূরণ করতে হয়। এই তো ৫ দিন আগে কালীঘাট সোজা বিয়ে করে ছেলেটাকে বাড়ি চলে এসেছি, বলে এটা তোমার জামাই, এই জামাইটাকে মেনে নিতে হবে। তা ছেলেটাকে বললাম বাবা তোমার বাবা আমার পরিচয় বলো। বলে দেখো মা মায়ের পরিচয় বলতে পারবো না, বাবার পরিচয় বলতে পারবো। দিদিরা তোমরা বলো যে বাড়িতে মা না থাকে সন্তান কখন ভালোভাবে মানুষ বানা হয়, তাই ছেলেটাকে বলেছি তোমার মাকে সঙ্গে করে যদি এই বাড়িতে আনতে পারো তাহলে মেয়েকে পাঠাবো, নাহ
তুমি তোমার জামাকে কেন ঘর থেকে বার করলে? ও বার করলে এটা আঘাত হচ্ছে? শোন, ছেলেটাকে বলেছি মাকে যদি নিয়ে আসতে পারে তাহলে যাবি, নাহলে আমার সাথে কলকাতা ঝিগড়ি কাজ করবি। হ্যাঁ মা এসে গেছি। বাবা এসে গেছো? হ্যাঁ। তোমার মা এসেছে? হ্যাঁ মা তো এসেছে। কেন তুমি বললে মা নেই? মা আছে তো। আছে? হ্যাঁ। কোথায় তোমার মা বলো? ওই তো আমার মা দিদি। বাবা যাবা জীবন? হ্যাঁ বলো। একটা কথা বলবো বাবা? হ্যাঁ বল। বলছিলাম কথাটা বলতে ভীষণ লজ্জা করছি, তবু বলবো। না না বলো। তোমার মা কি অন্তঃসত্ত্বা? মা তুই বুঝতে পারছো না, আমার মা অন্তঃসত্ত্বা হবে কেন? আমার মা একটু মোটা সোটা মহিলা তো। আচ্ছা, ওই জন্য দেখে মনে হচ্ছে অন্তঃসত্ত্বা। আমার বোঝার বলেছে, দেখার বলেছে, ঠিক আছে। দিদি ভাই বলো তোমার নামটা কি বলবি? আমি কোন নামটা বলবো? কেন কটা নাম? আমার পঞ্চনাম। না না পঞ্চনাম বলতে, আমার এক নম্বর নামটা বলো। এক নম্বর নামটা বলবো? হ্যাঁ বলো। শ্রীমতী। হ্যাঁ। কামিনী। হ্যাঁ। কাঞ্চন। কাঞ্চন। বালা। হ্যাঁ। দাসী। একটা মেয়ে পাঁচটা মেয়ের নাম এক জায়গা করে রেখেছে? আমার বাবা মহাভারতে চয়ন করে এই নামটা রেখেছে। পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, মহাভারতকে ভালোবাসে, ভালো হয়েছে। বলছিলাম কি তোমার স্বামীর নামটা কি বলবি? আমি কোন স্বামীর নাম বলবো? কেন কটা স্বামী তোমার? আমার পঞ্চস্বামী। কোন বাড়িতে বিয়ে করছি? হ্যাঁ একটা মেয়ে নাকি পঞ্চস্বামী? ঠিক আছে পঞ্চস্বামীর নাম বলো। নাম বলবো? বলো। স্বপন হারা। মেয়েকে আমি কিছুতেই পাঠাবো না। চরিত্রের গন্ডগোল আছে? হ্যাঁ। চরিত্রের গন্ডগোল? হ্যাঁ তোমার চরিত্রের গন্ডগোল আছে। আমার চরিত্র ফুলের মতো পবিত্র। ফুলের মতো পবিত্র হোক, আমার মেয়ে কিছুতেই যাবে না বাড়িতে। হ্যাঁ তা আমার পঞ্চস্বামী আমার চরিত্রের গন্ডগোল মেনে নিল, তোমার স্বামীর নামটা বলো শুনি। দেখো বাড়িতে এসছো, ভালো মন্দ খাওয়া দাওয়া করে সকালবেলা বাড়ি চলে যাবে, ঠিক আছে? আমার স্বামীর কাছে থাকি না, ওর পরিচয় আমি দিতে নারাজ। দিদিরা তোমরা বিচার করো, আমার পঞ্চস্বামী আমার চরিত্রের গন্ডগোল মেনে নিলাম, যার একটা স্বামীর নাম বলতে পারে কার চরিত্রের গন্ডগোল? আমার না ওনার। বাজে কথা বলার চেষ্টা করবে না, একদম হ্যাঁ বলে দিলাম। তা তুমি কি করো জানার খুব প্রয়োজন? জানতে হবে না? আমি কলকাতা বাবুর বাড়ি ঝিগড়ি কাজ করি। হ্যাঁ। তা কখন যাও কখন আসো? কেন ভোরের ট্রেনে যাই আর রাত আটটা ট্রেনে ফিরে চলে আসি। তোমা গো ভোরের ট্রেনে যাই কে, কোথায় হাত মারে কে জানে বাবা। কি বললে? আমার বাড়িতে এসে আমার চরিত্রে কথা বলছো? এই এদিকে সরাই, কাপড় খুলে হাত দিয়ে মারবে। হ্যাঁ বলে দিলাম। হ্যাঁ মুখ সামলে বলবি কথা, চিনি না তুই আমারে। কুচের মতো ছাল ছাড়া বো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়া বো মোটকা গরম হলে রে। ওরে স্বপন তোর মায়ের নাকি ছাল ছাড়াবে রে? ব্যবস্থা করে আমি শুনবে। হ্যাঁ মুখ সামলে বলবি কথা, চিনি না তুই আমারে। কুচের মতো ছাল ছাড়া বো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়া বো মোটকা গরম হলে রে। এখন কি করি রে ভেবে মরি রে, এখন কি করি রে ভেবে মরি রে। পাকে পাকে যুদ্ধ করে কে হারে কে জেতে। কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো। দেখো মা, তোমার বৌমা আমার জীবন, তোমার বৌমা আমার মরণ, তোমার বৌমাকে ছাড়া আমি যে অসহায়। নারে খোকা তোর মা এসছে, তোর অসহায় হতে হবে না। প্রেম প্রীতি ভালোবাসা গর্ব তাদের জীবন, স্বপ্ন দেখা মিছে তোদের হবে না আজ পূরণ। ওর মা এসছে, ওর স্বপ্ন পূরণ হবে। দিদি ভাই একটা কথা বলি শোনো, এ বাড়িতে যতদিন আমি বেঁচে আছি এ স্বপ্ন কিছুতেই পূরণ হবে না। রামকৃষ্ণ গানে বলে সইতে হবে জ্বালা, কত মদ জব্দ হলো খে আমার ঠেলা। তা তো হবে, তুমি ভোরের ট্রেনে যাও, কে কোথায় হাত মারো। শোনো বাজে কথা বলার চেষ্টা করবে না। প্রেম প্রীতি ভালোবাসা গর্ব সাধারণ জীবন, স্বপ্ন দেখা আমি কে তোদের হবে না আজ পূরণ। রামকৃষ্ণ গান
শব্দ জব্দ হলো কে আমার খেলা, আর ভাগ্যই আমার নিটুল হলো কে আপন কে হবে রে। কুচের মতো ছাল ছাড়াবো মনটা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো মনটা গরম হলে রে। ব্যবস্থা করবো আজকের কাপড় খুলে তোমার মার পিটা। হ্যাঁ কি করে বলতো, এদিকে সরে তো। পোলার বাবা আসো কেমন তাই বলো। আমি জানি তুমি আমাকে কোনো ভালোবাসো। আমি মোটে ভালোবাসি না বলো, যে সন্তানকে আমি রেখে চলে এসেছিলাম সে সন্তান কথা তাই বলো। যে সন্তান গর্ভে করে নিয়ে এসেছিলে সে সন্তান কোথায় বলো। আমি তোমার বলতে আমার সন্তান কথা তাই বলো। তুমি বলো আমার সন্তান কোথায়। তুমি বলো আমার সন্তান কোথায়। সাবিত্রী আজ আমি তোমার কাছে লিখবো না সাবিত্রী, যাকে তুমি জামাই বলছো না ও তোমার জামাই নয়, কে জানো, তোমার একমাত্র সন্তান স্বপন। তুমি বলো আমার সন্তান কোথায়। তুমি বলো আমার সন্তান কোথায়। হে ঈশ্বর, আজ কোন সত্যের মুখোমুখি তুমি আমাকে দাঁড় করে দিলে। যে সন্তানকে আমি রেখে এসেছিলাম সেই সন্তান আমার স্বপ্নে দাঁড়িয়ে আছে আমার চোখের সামনে। ও গো, তুমি যখন জানতে চাইছো আমি সত্যটাকে গোপন করবো না গো। তোমার সাথে অশান্তি করে যে সন্তানকে আমি গর্ব করে নিয়ে চলে এসেছিলাম, যাকে তুমি বৌমা বলছো ওটা তোমার বৌমা নয় গো, ওটা তোমার একমাত্র ছোট মেয়ে স্বপ্না। বাবা, এ আমি কি শুনছি বাবা। জন্মের পর যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে তোমাকে জিজ্ঞাসা করছি বাবা, আমার মাকে আমার মায়ের পরিচয় দাও। তুমি দাওনি বাবা, আর তোমার যুদ্ধ করে বলতে হবে বাবা আসলে আমার মাকে। ওরে খোকা, আজ আমি তোর কাছে লুকোবো না রে খোকা। বাবা ওগো ভগবান, একই কঠিন পরীক্ষায় তুমি আমাকে ফেলেছ। ওরে খোকা, আজ থেকে 18 বছর আগে তোর মায়ের সাথে আমার গন্ডগোল হয়। বাবা, তোর মা আমাকে ছেড়ে চলে যায়। বাবা, তুই যাকে শাশুড়ি বলছিস না, হ্যাঁ বাবা, তোর শাশুড়ি নয় যে বাবা, ও তোর গর্ভধারী জননী। মা গো, জন্মের পর যেদিনই আমার জ্ঞান হয়েছিল আমি তোমাকে বারবার জিজ্ঞাসা করেছিলাম মা আমার বাবা কি, তুমি আমাকে কোনোদিনও বলনি মা। তাহলে আজকেও চুপ করে আছো মা, আজ তোমার সবার সামনে সত্যটি বলতে হবে আসলে আমার বাবা কে। ওরে মা, আজ আমি তোর কাছে লুকাবো না রে মা। ভেবেছিলাম তোর বাবার পরিচয় সমাজের বুকে কখন তোর কাছে জানাবো না, এই সমাজের মানুষ সবাই জানবে আমি তোর বাবা আমি তোর মা। আজ যখন সত্যটা সামনে এসে গেছে আমি লুকাবো না। যাকে তুই শ্বশুর বলছিস ওটা তোর শ্বশুর নয় রে মা, ওটা হলো তোর জন্মদাতা পিতা। ওরে বাবা, আমরা যে ভুল কাজটা করেছি না দাদা রে, তার জন্য সমাজের মানুষ আমাদের দেখে আঙুল তুলে বলবে দাদা আমরা দুশ্চরিত্র, আমরা অপমানিত দাদা। তাই বলছি আর আমরা অপমানিত জীবন নিয়ে বাঁচতে চাই না রে, আর আমরা অপমানিত জীবন নিয়ে বাঁচতে চাই না, তাই এই জীবন এই মুহূর্তে শেষ করে ফেলব। ওগো সাবিত্রী, তুমি নিষ্ঠুর পাশানো মতো দাঁড়িয়ে রয়েছো কেন সাবিত্রী। ওরা তো জানে না ভাই বোনে ফোনে ফোনে ভালোবাসা করেছে, চলো না ওরা যে লজ্জা পেয়েছে সাবিত্রী, ওই যে লজ্জাটাকে ভাঙিয়ে দিতে হবে। চলো সাবিত্রী, দেরি করবো না, চলো না গো, ওরা চলো না দেখি যায়। তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমি বলো না, আমি ওদের মা, আমি ওদের ডাকছি আমার সাথে কথা বলতে, বলো না গো
এই তুমি পারবে না আমার সন্তানদের ফিরিয়ে দিতে, তুমি দাঁড়িয়ে আছো কেন? আমার সন্তানদের ফিরিয়ে দাও। সাবিত্রী, ও লজ্জা ওদের নয়, ও লজ্জা কাদের জানো? ও লজ্জা আমাদের মতো বাবা মায়েদের। বাবা মায়েদের কুপারের জন্য দুটো প্রাণ অকালে বিসর্জন হয়ে গেল। আপনাদের কাছে হাত জুড়ে করে বলবো, স্বামী স্ত্রী গন্ডগোল করে কেউ বাচ্চা রেখে যাবেন না। যদি গিয়েছেন, হাজার হাজার সন্তান অকালে বিসর্জন হয়ে যাবে। আমার সন্তানদের ফিরিয়ে দাও না, আমার সন্তানদের ফিরিয়ে দাও না বউ, আমার সন্তানদের ফিরিয়ে দাও। স্বামীত্রী, এ জীবন কেন কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে সে নিজেদের ভুলে সব হারা। তুমি শুনতে পারছো না, আমি মা ডাকছি, তুমি বলো না, আমার সন্তানদের ফিরিয়ে দাও না। সাবিত্রী, এ জীবন কেন এত রং বদলে, এ জীবন কেন এত রং বদলে, কখনো কালো মেয়ে কখনো ছড়বে, কখনো প্রেমের আবেগে সে নিজেদের ভুলে সব হারা। সাবিত্রী, এ জীবন কেন এত রং বদলে, এ জীবন কেন এত রং বদলে। সাবিত্রী, এই সাবিত্রী, এ কি বার কথা বলো রে, এই সাবিত্রী আর তোর ভাই কি বার? যতই সুখ চাই ততই ব্যথা পাই, যতই সুখ চাই ততই ব্যথা পাই, কাছে পেয়ে গেল হারাতে সব। এ জীবন কেন এত রং বদলে, এ জীবন কেন এত রং বদলে, কখনো কালো মেয়ে কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে সে নিজেদের ভুলে সব হারা। সাবিত্রী, এ জীবন কেন এত রং বদলে, এ জীবন কেন এত রং বদলে, এ জীবন কেন এত রং বদলে, এ জীবন কেন এত রং বদলে। নমস্কার, নমস্কার সবাইকে, সবাই।